হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে আমি রাতে ডিনার করতে চলে এসেছি। তো দেখো আমার ডিনারে কি কি আছে। আছে দেখো গরম গরম ফুলকো ফুলকো লুচি, আছে ঘুগনি, আর এখানে আছে বোঁদে। তো ঘুগনিটার মধ্যে একটুখানি আমি দেখো এখানে পেঁয়াজ লঙ্কা কুচি ধনেপাতা কুচি লেবু নিয়ে নিয়েছি, একটু ছড়িয়ে দেবো, তারপর স্টার্ট করবো। তো চলো খাওয়াটা স্টার্ট করি। লুচিগুলো সব ফুলকো ফুলকো ছিল, সব একদম চুপসে গেছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, আর বা আমার মেনুগুলো যদি ভালো লেগে থাকে, ভিডিওটা একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও কেমন লাগলো।
এবার বোঁদেটা। বোঁদে দিয়ে লুচি খেতে কে কে ভালোবাসো? আমার কিন্তু খুব ভালো লাগে। তো আমার আজকের মতো খাওয়া কমপ্লিট। টাটা।